আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখেন সিঙ্গার কোম্পানি আমরা প্যানেল রিপেয়ার করি না, প্যানেল আমরা ভেঙে ফেলে দিই। দেখেন এখানে একটা দাগ আছে, অনলি একটা দাগ। একটা দাগের কারণে আমরা কী করবো, প্যানেলটাকে এই মুহূর্তে ভেঙে ফেলে দেবো, দিয়ে রিপ্লেস আমরা নতুন প্যানেল লাগিয়ে দেবো। এখানে আমরা পুরাতন প্যানেল রিপ্লেস করি না এবং পুরাতন প্যানেল রিপেয়ার করি না, পুরাতন প্যানেল ফেলে দিয়ে নতুনভাবে আমরা প্যানেল লাগিয়ে দিই। এখন এই মুহূর্তে আমরা প্যানেলটা ভেঙে ফেলবো, মানে প্যানেলটা আমরা ভেঙে ফেললাম। আমরা পরবর্তী নতুন প্যানেল লাগিয়ে আমরা এটা চালু করে দেবো আবার।